নমস্কার বন্ধুরা, শ্রেষ্ঠা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি একটা কবিরাজি রেসিপি। কবিরাজি রেসিপি কেন বলছি, আমি এখানে নিয়েছি গাঁদাল পাতা। এই পাতাটা সবাই চেনে। এখানে গাঁদাল পাতা ধুয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই পাতা প্রচুর গুণ। মুখে রুচি নেই, অনেক দিন অসুখে ভুগেছে, এই গাঁদাল পাতা বড়া গরম গরম করে দিন, দেখবেন মুখে রুচি ফিরে আসবে। গাঁটে ব্যথা হলে এই বড়া গরম গরম খেলে গাঁটে ব্যথা সেরে যায়। এই গাঁদাল পাতার বড়া বানানোর জন্য আমি এখানে গাঁদাল পাতা নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে মসুর ডাল নিয়েছি। এখানে মসুর ডালটা 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। প্রথমে আমি মসুর ডালটা বেটে নেব। ডাল আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, এবার আমি পাতাটা বেটে নেব। ডাল পাতা বেটে নিয়েছি, এবার আমি স্বাদ মতো লবণ দেব, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়েছি, দিয়ে এবার তেলের মধ্যে আমি বড়ার আকারে সব ভেজে নেব। এক সাইডটা হয়ে গেছে, আমি আর এক সাইডটা উল্টে দিচ্ছি। গাঁদাল পাতার বড়া আমার সব হয়ে গেছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, রেসিপিটা কেমন লাগে। গরম গরম চায়ের সাথে তো খুবই ভালো লাগে। আর মুখে রুচি না থাকলে এই বড়াটা একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন।